এই হচ্ছে সেই ডাউন, গাড়ি নামছে এমনি করে। এখন আমরা আছি দার্জিলিং এ, আমরা যাচ্ছি লাচুং। তিস্তা নদী এইভাবে খরস্রোতা তিস্তা নদী পেরোচ্ছে। এই হচ্ছে আমাদের বিট্টু আর আমি এসছি দার্জিলিং যাওয়ার পথে। এই দেখো তিস্তা নদী, খরস্রোতা তিস্তা নদী পেরোচ্ছে। প্রথমে আমাদের রিভাইড ক্রসিং, তিস্তা নদী পেরোচ্ছে এমনি করে খরস্রোতা। এই হচ্ছে আমাদের বিট্টু আর এই হচ্ছি আমি। চলো টাটা বাই বাই, আবার দেখা হবে। এই দেখো পাহাড় শুরু হচ্ছে, কতটা খারাপ রাস্তা, কতটা চড়াই, এমনি করে উঠতে হচ্ছে, রাস্তাই নেই। দেখো একটু স্লিপ কাটলে একদম নিচে। আমরা উঠছি, চারিদিকে শুধু পাহাড়, গাড়ি উঠছে সামনে, আস্তে আস্তে আস্তে, জল গোটায় রাস্তায়, অবস্থা খারাপ। দেখো দেখো গাড়ি বেরোচ্ছে, আমাকে নামতে হয়েছে গাড়ি থেকে। পুরো পেছনের দৃশ্যটা দেখতে পাচ্ছ তোমরা। আমি আবার গাড়িতে চাপবো। কি ভিউ দেখো, ভিউটা দেখো। এখান থেকে আমাদের দার্জিলিং টু মল্লারপুর দেখতে পাওয়া যাচ্ছে। আমাদের বিট্টু রাইডার গাড়ি চালিয়ে আসছে। আবার দেখছো সেই করুণ অবস্থা রাস্তার, যেন রাস্তায় উন্নতি দাঁড়িয়ে আছে মুখ তুলে। চাকা খুবই স্লিপ কাটছে, জানি না ফিরে যেতে পারবো কিনা। আবার আমরা গাড়িতে চাপবো, কিন্তু মনে হচ্ছে না যে চেপেই যেতে পারবো, রাস্তার যে অবস্থা। ওই ইটা ডাউন পর্যন্ত। চলো পরে দেখা হচ্ছে। এখানে পাথরের খাদান, যে খাদান বন্ধ হয়ে গেছে। নিচে দেখো ছেলেরা সব খেলা করছে, মাছ ধরছে, কতটা জল জমে আছে। তার পাশে একটা দেখো সুইমিং পুলের মতন হয়ে গেছে। এই হচ্ছে সেই ভয়ানক এলাকা। এই আমাদের বিট্টু পাহাড়, রোমাঞ্চকর একটা জায়গা যেখানে মানুষের কোনো চিহ্ন মাত্র নেই, শুধুই পাহাড়ি অঞ্চলের মানুষ। পাথরের খাদান, কতটা ভয়ানক এই খাদান দেখতে পাচ্ছ। এই চড়াই দিয়ে গাড়িটা রাস্তাটাকে আমরা হাঁটি নিয়ে এলাম, যেখানে কিছু কোনো রাস্তা নেই। তো আমরা পাহাড় থেকে আমরা গাড়ি নামিয়েছি, গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তা যেখানে জনমানব নেই। চলো আমরা